আরেকটা কোশ্চেন করা হয়েছে যে স্পেলিং মিস্টেক বা ওয়ার্ড স্কিপ করলে কি ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে পরীক্ষা থেকে। তো স্পেলিং মিস্টেক করলে তো ডিসকোয়ালিফাই করা হয় না, কারণ স্পেলিং মিস্টেকটা তো এরারের মধ্যে পড়ে, যেটা ভুল হতেই পারে, এবং আশা করি কম বেশি সবারই ভুল হয়, স্পেলিং মিস্টেক তো হবেই। আর ওয়ার্ড স্কিপ করলে পরেও মনে হয় না ডিসকোয়ালিফাই হয়। দেখো, অ্যাকচুয়ালি পিএসসি এই পরীক্ষাটাকে মানে এর যে মানে কী করে ইভ্যালুয়েট করে সেটা একমাত্র পিএসসিই জানে। কারণ আমি আগের ভিডিওটাতেই বলেছিলাম যে টাইপিং শেষ হওয়ার পর পিএসসির তরফ থেকে কী করা হয়, যেই পেজ যেটা আমি টাইপ করেছি তার একটা প্রিন্ট আউট দেওয়া হয়। সেই প্রিন্ট আউটের নিচে সই করতে হয়, সম্ভবত রোল নাম্বার আর ডেট দিয়ে পরে আবার পিএসসিকে জমা করতে হয়, মানে যারা ওখানে থাকে তাদের হাতে জমা করতে হয়। এবার এখানে প্রবলেমটা যেটা হচ্ছে, মানে যেটা আমার মনে হয় যে সেই প্রিন্ট আউটগুলোকে ম্যানুয়ালি চেক করা হয়, সেগুলো কোনো মেশিনের থ্রু দিয়ে মনে হয় না চেক করা হয়। তো যদি ম্যানুয়ালি, আমি যেটা ভাবছি সেটা যদি ঠিক হয়, মানে ওই প্রিন্ট আউট মানে পেজগুলোকে যদি কেউ ম্যানুয়ালি চেক করে, তো সেক্ষেত্রে মনে হয় না স্পেলিং মিস্টেক বা ওয়ার্ড স্কিপ করলে ডিসকোয়ালিফাইয়ের কোনো ব্যাপার থাকবে। তো সেই জন্য স্পেলিং মিস্টেকের জন্য তো ডিসকোয়ালিফাই করবেই না, আর ওয়ার্ড যদি একটা স্কিপ হয় তাতেও আমার মনে হয় ডিসকোয়ালিফাই হওয়ার কোনো জায়গা নেই।